নমস্কার বন্ধুরা, হিঙ্গলগঞ্জ বারবারি গোট ফার্ম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে ভিডিওটা ছাগল পালন কি সত্যি লাভজনক এই বিষয় নিয়ে আলোচনা হবে। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা কিন্তু পুরোপুরি দেখবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি। যারা প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখছেন তাদের অনেক ধন্যবাদ, এবং যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটি। এরকম প্রতিনিয়ত কিন্তু ভিডিও পাবেন আপনারা, এবং আমাদের এক্সপিরিয়েন্সগুলোই আপনাদের সাথে শেয়ার করি। তো আশা করছি তার মাধ্যমে আপনাদের কিছুটা হলেও হেল্প করতে পারবো। তো যে বিষয়টা আজকে ভিডিও, যে ছাগল পালন লাভজনক ব্যবসা কিনা, বারবার এই কমেন্ট কিন্তু অনেকেই করেছেন, এবং এছাড়াও হোয়াটসঅ্যাপে মেসেজ করেছেন, কলে জানতে চেয়েছেন যে ছাগল পালন সবাই বলছে লাভজনক ব্যবসা, তো এটা কি আদেও লাভজনক ব্যবসা এবং কতটা লাভজনক ব্যবসা, তো এটা নিয়ে বারবার প্রশ্ন উঠেছে। তো সেই কারণে কিন্তু আজকে ভিডিওটা এই বিষয় নিয়েই করছি, এবং পরবর্তীতে মেডিসিন নিয়েও আরও ভিডিও দেব। অনেক ভাইরা, অনেক খামারি ভাই যারা মেডিসিনের ভিডিও চেয়েছেন, অবশ্যই সেগুলোও দেব। তো এই বিষয়টা অনেক বেশি প্রশ্ন আসছে বলে এই বিষয়টা আজকে জানাচ্ছি। তো ছাগল পালন অবশ্যই লাভজনক ব্যবসা। প্রথমত যেটা আমাদের পশ্চিমবঙ্গ বা ইন্ডিয়া বা যেখানেই হোক, বেকারত্ব দূরীকরণে অবশ্যই ছাগল পালনটা লাভজনক ব্যবসা, এবং বেকারত্ব দূরীকরণ অবশ্যই হয়। তবে এই যে বিজনেসটা রয়েছে এটাতে কিন্তু অপেক্ষা করতে হবে, 8-10টা বিজনেসের মতো কিন্তু এই বিজনেসটা নয়। তো লাভজনক ব্যবসা ছাগল পালন অবশ্যই, কিন্তু প্রত্যেকটা জিনিস কিন্তু আপনার হাতের মুঠোর মেনটেনে রাখতে হবে, এবং হিসেব মতো করে চলতে হবে, একটা রুটিন ওয়াইজ চলতে হবে, তবে কিন্তু এটা লাভজনক ব্যবসা। একটা রুটিন যদি না পালন করেন, একটা হিসাব করে যদি না চলেন, তাহলে কিন্তু লসের সম্মুখীন হতে হবে। এবং কিছুটা অভিজ্ঞতা থাকাটা সবথেকে ভালো। একটু অভিজ্ঞতা নিয়ে যদি নামেন, সেটা দেখা যাচ্ছে আপনার বাড়িতে আগে কোনো ছাগল পালনের অভিজ্ঞতা রয়েছে, অথবা আগে কোনো ছাগল পালনের অভিজ্ঞতা নেই কিন্তু কোথাও থেকে একটু ট্রেনিং নিলেন, অথবা ট্রেনিং না নিতে চান কোনো বিশেষজ্ঞদের কাছে, বা যারা ছাগল পালন করছে কিছু ফার্ম ভিজিট করলেন। তো এরকম যাই হোক করে বেশ কিছুটা যদি নলেজ, বেশ কিছুটা জ্ঞান আপনারা অর্জন করে যদি ছাগল পালনে নামেন, সেক্ষেত্রে কিন্তু বেশি সহজ হবে। শুরুর থেকে মর্টালিটিটা কম থাকবে, ছাগল মরবে কম, যদি মৃত কম হয় সেক্ষেত্রে কিন্তু আপনার লাভের জায়গাটা দাঁড়িয়ে থাকবে। আর লাভ অবশ্যই ছাগল পালন, এবং এই যে প্রশ্নগুলো যেটা লাভজনক কিনা, কতটা লাভ বা লস খাচ্ছি, এই বিষয়গুলো কিন্তু তারাই সবথেকে বেশি কোশ্চেন করে যারা কিন্তু অলরেডি ফার্ম খুলেছেন এবং লসের সম্মুখীন হচ্ছেন। আর এই লস যেটা হয়, এই লসের সম্মুখীন হওয়ার কিন্তু অনেকগুলো কারণ থাকে। অনেকে কিন্তু কোনো রকম অভিজ্ঞতা ছাড়াও ছাগল পালনটা শুরু করে, এবং সেটাও অসুবিধার নয়। সবথেকে বড় অসুবিধা যেটা, কারোর কোনো ট্রেডারদের খপ্পরে এসে কিন্তু ফট করে যেটা অল্প টাকার জিনিস অনেক টাকায় কিনে নেয়, বা না বুঝে কিনে নেয়, এবং সেটাই এসে মৃত হয়। সেক্ষেত্রে কিন্তু তার লসটা অনেকটা বেশি হয়ে যায়, এবং তার মনটা ওখানে ভেঙে যায়। তার যে আগ্রহটা ছিল ছাগল পালনের প্রতি, সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। আর ট্রেডারদের কাছ থেকে যারা নিচ্ছেন, বিশেষ করে বাইরের থেকে আসা ছাগল, সেক্ষেত্রে কিন্তু মর্টালিটির চান্সেসটা অনেক বেশি থাকে। তার কারণ কিন্তু অনেকটা জার্নি করে ছাগলগুলো আসে, এবং যতটা রাস্তা আসে তারা কিন্তু খাবার পায় না বললে চলে, খাবার পায় না, অনেকটা জার্নি হয়, এবং নতুন জায়গায় এসেও ছাগল 3-4 দিন খাওয়া বন্ধ করে। আর তাছাড়াও সেই যে ছাগলগুলো যেগুলো সেলিং হচ্ছে, হট করে সেলিং, যেগুলো আপনারা কিনে নিচ্ছেন হট করে কোনো ট্রেডারের কাছ থেকে, সেগুলো বলতে গেলে বেশিরভাগ ভ্যাকসিনেটেড থাকে না, বা কৃমির ওষুধ দেওয়া নেই, বা প্রপার যত্নে নেই। স্বাস্থ্য খুব ভালো আছে কিন্তু মেন যে বেসিক জিনিসগুলো করা নেই, যার ফলে কিন্তু তারা যখনই জার্নি করে তাদের শরীরটা অতিরিক্ত খারাপ হয়ে যায়, এবং তারপরে যেই একটা নতুন হাত সেই ছাগলগুলোকে করতে শুরু করে, সেই ছাগলের কিন্তু 10টা কিনলে 5টা মারা যায়, 5টা বেঁচে থাকে, অনেকে তার থেকেও বেশি যায়, এবং অনেকে ডাক্তার দেখিয়ে কিন্তু কিছুটা বাঁচিয়ে নেয়। তবে একটা জিনিস, নিজের একটা বেসিক অভিজ্ঞতা থাকাটা কিন্তু খুব প্রয়োজন। ডাক্তার কিন্তু সবসময় পাওয়া যাবে না, রাত্রিবেলা আপনার এমার্জেন্সি হলে কিন্তু তখন আপনাদের ডাক্তার পাওয়াটা মুশকিল। তো আপনার যদি একটা বেসিক কিছুটা নলেজ থাকে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে খুব এমার্জেন্সি কিন্তু ডাক্তার পাচ্ছেন না, আপনি একটা বেসিক ট্রিটমেন্ট করে রাখলে সেটা সময়টা আপনার হাতে থাকলো, যে পরের দিন সকাল হলো বা ডাক্তার আসা পর্যন্ত সময়টা আপনি হাতে পেয়ে গেলেন, আপনি একটা বেসিক ট্রিটমেন্টের মাধ্যমে। আর সেই বেসিক ট্রিটমেন্টটাও যদি না করতে পারেন, তাহলে ছাগলটা তখনই মারা গেল। হতেই পারে আপনি পুরো ট্রিটমেন্ট জানেন না, আপনি ডাক্তার নন, কিন্তু একটা বেসিক নলেজ থাকলে কিন্তু আপনি বেশ কিছুক্ষণ ছাগলটাকে আটকে রাখতে পারবেন মৃত্যুর হাত থেকে, এবং তারপরে ডাক্তার এসে ট্রিটমেন্ট নিয়ে নেবে। তো এইসব নানান কারণে কিন্তু বেসিক নলেজ থাকাটা দরকার। আর
ছাগল পালন যেটা লাভের বিষয়টা কিন্তু এই সমস্ত কিছুর উপরেই কিন্তু ডিপেন্ড করছে। তো লাভজনক অবশ্যই একটা ক্যালকুলেশন যদি বলি, সেটা হলো একটা 10টা ছাগলের ক্যালকুলেশন আপনাদের জানাই। দেখা যাচ্ছে আপনারা কেউ 10টা মা ছাগল নিয়ে ছাগল পালন করতে শুরু করেছেন, সেটা ব্ল্যাক বেঙ্গল ছাগল, ক্রস ছাগল বা বারবারি ছাগল, এই তিনটের প্রথমে হিসাবটা জানাচ্ছি। যেহেতু এই ছাগলগুলো বছরে 2বার বাচ্চা দেয়, তাই এই ব্রিডগুলোর হিসাবটাই জানাচ্ছি আপনাদের প্রথমে। তো যাদের রানিং ফার্ম রয়েছে তাদের কিন্তু 10টা মা ছাগলের ক্যালকুলেশনে 40টা বাচ্চা হলেও 40টার মধ্যে কোনো কারণে কিন্তু 2-3টে কম বেশি হতে পারে, সেক্ষেত্রে তাদের কিন্তু 38টা 35 থেকে 38টা তারা কিন্তু বছরে বাচ্চা পেয়ে যাবে। কিন্তু যাদের নতুন হাত তাদের মর্টালিটির চান্সেসটা বেশি থাকে নানান কারণে। তো সেক্ষেত্রে কিন্তু তাদের যদি মর্টালিটিটা থাকেও তাহলেও 10টা বাদ দিলে কিন্তু 30টা তাদের কাছে থেকে যাচ্ছে। সেই কারণেই কিন্তু 10টা মা ছাগলকে 30টা বাচ্চাই ধরার জন্য বলবো। যারা নতুন ফার্ম করছেন বা যাদের নতুন ফার্ম হয়েছে বা করবেন, তারা 10টা মা ছাগল নিয়ে যদি আপনারা ফার্মিং করতে নামেন, বছরে 30টা বাচ্চা ধরে রাখুন, এক একটা মাঠ থেকে 3টে বাচ্চা গড়ে। তো 30টা ছাগল যদি আপনি ধরেন বছরে বাচ্চা পাচ্ছেন, সেক্ষেত্রে ব্ল্যাক বেঙ্গলের ছাগল যেটা হয় ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জায়গায় 5 থেকে 6,000 টাকায় আরামসে বিক্রি হয় যদি আপনি স্বাস্থ্য ভালো করে নিতে পারেন। এবং ক্রস যেগুলো হয় ব্ল্যাক বেঙ্গলের, সেগুলো কিন্তু 7 থেকে 8,000 টাকার মধ্যে কিন্তু বিক্রি হয়ে যায়। তো আপনি সেটা গড়ে, যেহেতু আমরা ক্রস ব্রিডের উপর কাজ করছি, তো আপনি ক্রস ব্রিডের উপরেই বলছি, আপনি ক্রস ব্রিডের একটা খাসি ছাগলকে বা ক্রস ব্রিডের যে ছাগলগুলো আপনি সেল করবেন তাকে গড়ে 7,000 করে ধরুন এবং 30টা বাচ্চা ধরুন আপনি বছরে পেয়েছেন 10টা মা ছাগলের কাছ থেকে, এবং গড়ে 7,000 টাকায় আপনি বিক্রি করতে পারছেন। সেক্ষেত্রে কিন্তু 2,10,000 টাকার কিন্তু আপনি বছরে সেলিং করতে পারবেন। তো ক্রস ব্রিডে যারা করছেন তারা ধরে নিন 10টা মা ছাগল কাছ থেকে আপনারা বছরে 2,10,000 টাকার আর্নিংয়ের একটা ব্যবস্থা করে নিতে পারছেন। কিন্তু কেউ যদি চান যে পুরো পিওর ব্ল্যাক বেঙ্গল নিয়ে কাজ করছেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি গড়ে অ্যাভারেজ 5,000 টাকা যদি আপনি সেলিংয়ের কথা চিন্তা করেন, তো সেক্ষেত্রে কিন্তু 30টা ছাগল 1.5 লাখ টাকার মধ্যে কিন্তু আপনি বছরে সেলিং করতে পারবেন। তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই এটা কিন্তু লাভজনক ব্যবসা। আপনি 10টা মা ছাগল নিয়েও যদি কেউ করতে চায়, তার কিন্তু ঘর খুব একটা বড় দরকার হয় না। এবং এই যে ছাগল পালনটা অবশ্যই চেষ্টা করবেন যতটা সম্ভব কেনা খাবার অ্যাভয়েড করে ঘাসের দিকে যাওয়ার। যতটা ঘাসের দিকে যেতে পারবেন ততটা কিন্তু আপনার লাভের এই অঙ্কটা দাঁড়াবে। কেননা আপনি ওই যে 2,10,000 অথবা ওই যে 1.5 লাখ টাকা 10টা মা ছাগল পিছু মা ছাগল রেখে যেটা পাচ্ছেন, তার মধ্যেই কিন্তু ওই টাকার মধ্যেই আপনার খাবারের কস্ট, মেডিসিন বা মেনটেনেন্সের সমস্ত কস্টিংটাও চলে আসছে, কেননা ওটা আপনার আর্নিং আসছে, ওর মধ্যে এই কস্টগুলোও থাকবে। তো এই যে কস্টিংটা রয়েছে এটাকে কিন্তু আপনাকে কমানোর চেষ্টা করতে হবে নিজের বুদ্ধি দ্বারা এবং নিজের চেষ্টায়। তো সেইটা আপনারা যতটা কমাতে পারবেন ততটা কিন্তু আপনাদের লাভ আপনাদের হাতে থেকে যাবে। আর 10টা মা ছাগল এবং তার যা বাচ্চা থাকবে বা একটা মেল ব্রিডারও যদি আপনারা সাথে রাখেন, তো সমস্ত সব ছাগলের খরচা বাবদ আপনি মাসে 2,000 টাকা করে যদি ধরেন, 12 মাসে 12 দুগুণে 24,000 টাকা, সেটাকে আপনি 25,000 টাকা ধরুন খরচায় রাখছেন। তো 25,000 টাকাও যদি খরচায় রাখেন, ব্ল্যাক বেঙ্গলের ফার্ম করেও কিন্তু 1.5 লাখের থেকে 25,000 বাদ দিলে 1,25,000 আপনার হাতে থাকছে। মানে মাসে কিন্তু 10,000 টাকা করে অ্যাভারেজ আপনার হাতে থেকে যাচ্ছে। 10টা মা ছাগল নিয়েও যদি আপনি কাজ করেন এবং সেটাকে যদি ভালোভাবে করতে পারেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনার মাসে 10,000 টাকার কাছে আর্নিংটা থেকে যাচ্ছে। আর যাদের পুরনো হাত রয়েছে, যারা পুরনো ফার্মার রয়েছে, তাদের কিন্তু এই আর্নিংটা প্রায় 2 লাখের কাছে চলে যাবে, কেননা প্রথম থেকেই বাচ্চার মর্টালিটিটা কম থাকবে। তো বাচ্চার মর্টালিটি কম থাকলে কিন্তু এই আর্নিংটা আরও বেড়ে যাবে। এবং ক্রস ছাগল নিয়ে যারা কাজ করছেন তাদের যেমন 2,10,000 টাকা, সেটা 2.5 লাখ টাকার কাছে চলে যাবে যখন মর্টালিটিটা কম থাকবে। তো 10 থেকে 12,000 টাকা কিন্তু আপনি 10টা মা ছাগলকে নিয়ে ফার্ম করলেও 10 থেকে 12,000 মাসে কিন্তু আপনি আর্নিং রাখতে পারবেন। আর এই আর্নিংটা ততটা বেশি বাড়বে যতটা আপনি চেষ্টা করবেন আপনার খরচাটা কমানোর, ফার্মিংয়ের যেসব খরচাগুলো রয়েছে সেগুলো কমানোর, তাহলে কিন্তু আর্নিংয়ের লেভেলটা আরও বাড়বে।
এবং যেগুলো বেসিক খরচা যেমন ডিওয়ার্মিংয়ের খরচা বা লিভার টনিক বা ভিটামিন এগুলো তো রাখতেই হবে। খাওয়ানোর দিকে যেটা চেষ্টা করতে হবে, খাওয়ানোর দিকের থেকে কিন্তু খরচাটা কমানোর, কেননা আপনারা যত কেনা খাবারের দিকে যাবেন তত আপনাদের খরচাটা হাই হবে। কেউ বলবে যে সাইলেজ কিনে খাওয়াবেন, তো সাইলেজের যথেষ্ট দাম, সাইলেজের উপর ছাগল পালন করলে কিন্তু এই যে প্রফিটটা অর্ধেক হয়ে যাবে। বা কেউ শুধু দানা খাবারের উপরে যদি চলতে চায়, শুধু দানা খাবার খাইয়ে কিন্তু ছাগল পালন তো হবে না, কারণ অতিরিক্ত দানা কিন্তু দেওয়া ক্ষতিকর। তো দেখা যাচ্ছে অনেকে বলে যে শুধু বিচুলি খাইয়ে তো বা খড় খাইয়ে, তো খড়টা কিন্তু কেনা, যার কেনা নয় তার বিষয়টা আলাদা, কিন্তু খড়টা কেনা এবং তার সাথে দানা খাবার যতটা দেবেন এগুলো সমস্ত কিছু কেনা। তো কেনা খাবার যতটা দেবেন আপনার কিন্তু খরচার লেভেল তত বাড়বে, মানে আপনার যে লাভটা, ছাগল পালনের যে লাভটা সেই লেভেলটা কিন্তু কমে আসবে। মানে যেটা 1.5 লাখ ছিল, আপনি যদি ওইটাকে ঘাসে আনতে চান লাভটা বেশি থাকবে। ঘাসের বদলে যদি সাইলেজ বা আপনার দানা খাবার কেনা খাবারের উপরে চলে যেতে চান, সেক্ষেত্রে কিন্তু ওইখানে লাভটা অর্ধেক হয়ে যাবে। আর এই কারণে কিন্তু চেষ্টা করতে হবে ঘাসের ব্যবস্থাটা আগে করে নিয়ে আপনারা ফার্মিং করতে নামবেন। ঘাস বেস্ট করবেন, অবশ্যই দানা খাবার দিতে হবে, অবশ্যই একটা শুকনো খাবার দিলেন একটু ভ্যারাইটি রাখার জন্য, আলাদা আলাদা সমস্ত কিছু দেহের প্রোটিন এবং সমস্ত কিছু যোগান দেওয়ার জন্য অবশ্যই ভ্যারাইটি রাখবেন। কিন্তু বেসিক যেটা চেষ্টা করবেন মেনলি ঘাসের উপর রাখা। আমরা যেমন সকালবেলা বিচুলি দিই, দানা দিই, তারপরে ঘাসের উপরে সারাদিন চলে, তো এরকম চেষ্টা করবেন। আর অবশ্যই যেগুলো বেসিক জিনিস থাকবে, ডিওয়ার্মিং ভ্যাকসিন এগুলো দেবেন, দিলে পারেও কিন্তু মর্টালিটি কম থাকবে। ফার্মে মর্টালিটিটা যত কম থাকবে বাচ্চার, তত আপনার প্রফিটটা আপনার হাতে থাকবে। খরচা যতটা কমাতে পারবেন তত আপনার প্রফিট কিন্তু আপনার হাতে থাকবে। আর বাকি লাভ অবশ্যই ছাগল পালন এবং কতটা লাভ সেটার কিন্তু হিসাব আমি জানিয়ে দিয়েছি। আর এক্ষেত্রে 10টা মা ছাগল দিয়েই জানিয়েছি, আর আশা করছি এটা বুঝতেও ইজি হবে আপনাদের। 10টা মা ছাগল দিয়ে জানিয়েছি, মান্থলি কতটা হচ্ছে সেটাও জানিয়েছি, এবং তার মধ্যে কিন্তু খরচা ক্যালকুলেশন করে বাদ দিয়েও আপনাদের জানিয়ে দিয়েছি। তো এইভাবে যদি আপনারা করতে পারেন অবশ্যই আপনারা লাভবান হবেন। আর একটা যেটা বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে যে আজকে আমরা কিন্তু ছাগল পালন একটা এমন জিনিস, আজকে আপনি ফার্ম খুলে কিন্তু কালকের থেকে লাভ নিতে পারবেন না। ছাগল পালনে কিন্তু লাভটা আসতে আপনাদের অপেক্ষা করতে হবে। কেউ যদি সেট যে মেয়েগুলো থাকে ফিমেল নিয়ে যদি নামেন, তাহলেও 2 বছর কম করে, আর যদি যেটা হাত সেট হতেই আপনার 1 থেকে 1.5 বছর হাত সেট হতে সময় চলে যাবে, তারপরে গিয়ে ফার্মটা সেট হবে, তারপরে কিন্তু আপনার লাভ হবে। কম করে 2 থেকে 3 বছর কিন্তু আপনার ফার্মটা রানিং হতে সময় লাগবে। এইটুকু সময় কিন্তু আপনাকে ধৈর্য ধরে ওদের পিছনে খাটতে হবে, এবং যখন আপনি ধৈর্য ধরবেন আপনার ফার্ম যদি একবার রানিং হয়ে যায়, তারপরে কিন্তু এই যে আর্নিংটা এটা আসতে শুরু করবে। তো ওই প্রথম 2 থেকে 3 বছর কিন্তু আপনাকে একটু ধৈর্য ধরতে হবে। এই ছাগল পালনের যেটা বিষয়টা রয়েছে এটাই অন্য ব্যবসার থেকে কিন্তু আলাদা। তো এই প্রশ্নটা অনেক এসছে, ছাগল পালন লাভজনক কিনা, কিংবা আপনারা মিথ্যে কথা বলছেন বা কতটা লাভজনক সেটার হিসাবটা দিন। তো এটা কিন্তু দিলাম, আশা করছি এটা হেল্পফুল হবে আপনাদের জন্য। অবশ্যই লাভজনক, ধৈর্য ধরে ব্যবসাটা করুন, ধৈর্য ধরুন। এই ব্যবসায় কিন্তু চটজলদি কিছু সম্ভব নয়, ধৈর্য ধরুন। একবার ফার্ম আপনার দাঁড়িয়ে যাবে, তারপরে কিন্তু আপনাকে পিছনে তাকাতে হবে না, ধৈর্য ধরে রাখতে হবে। তো এই ভিডিওটা এখানেই রাখছি, আশা করছি আপনাদের হেল্পফুল হবে। দেখা হবে আপনাদের সঙ্গে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, টাটা।